হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি আমাদের ফের একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে আমরা তিন মূর্তি বসেছি। হ্যালো গাইস, ফের দিদিকে নিয়ে বসেছি আর মা তো। হ্যালো বন্ধুরা। তো আজকে সবার প্রথমে বলে দিই যে আজকে আমরা চ্যালেঞ্জ করছি না, কারণ সবাই বাড়িতে আছে বলে আজকে চ্যালেঞ্জ করছি না। সবসময় তো তাড়াহুড়ো করে খাওয়া, তাই জন্য শুদ্ধ আমরা ইটিং শো করবো। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে কিনে তোমাদেরকে দেখছি। আশা করি তোমরা ভালো আছো আর তোমরা আমরাও থাকো। ভালো আছি। তাহলে আজকের খাবারে কি কি নিয়েছি তাহলে খাবারে বলে কি দিই। বলে দিই। তো ওখানে হচ্ছে ভাত, বাসমতি রাইস, পটল ভাজা, এখানে হচ্ছে চচ্চড়ি, চিংড়ি মাছের দিয়ে ডাটা আলু দিয়ে চচ্চড়ি, এটা হচ্ছে চিকেন কারি, আর ওখানে হচ্ছে মিষ্টি, স্যালাড, হচ্ছে শসা। তোমরা দেখতেই পাচ্ছ একটু আজকে শশার গাছ হয়ে গেছে, মা আজকে এটা নতুন ভাবে এটা নিলাম করেছে। ইচ্ছা গাছ ইন্টারেস্টিং ভাবে করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তো শেয়ার করো আর পাশে বেল আইকনটা বাজিয়ে দাও। ওয়েট করো না, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও এখন। তো আমরা খাওয়াটা চালু করছি। আর এক্সট্রা রাইস নিয়েছি, ওটা একটু বলে দিই। এক্সট্রা রাইস নিয়েছি। কার কখন এক্সট্রা রাইস নিয়েছি, যার লাগবে দরকার হবে সে নিয়ে নেবে। তাহলে আমরা ভিডিওটা চালু করি। স্টার্ট করি। চলো করো। 3, 2, 1 স্টার্ট। আজকে যদিও চ্যালেঞ্জের কিছু নেই, তো 3, 2, 1 এর অসুবিধা নেই, এমনি তাও খাওয়া একটু যাবে। খাবো, একটু করে খেতে ইচ্ছে হলো সবাই। পটল ভাজা দিয়ে খাচ্ছি। আমি লঙ্কাটা নিয়ে নিলাম। মা লঙ্কা প্রচন্ড খায়, আর যা লঙ্কা ঝাল হয় আমরা কেউ খেতে পারি না। এত ঝাল খাওয়া যায় না। আমি লঙ্কা ছাড়া কিছু আমার ভালো লাগে না, সম্পূর্ণ হয় না। লঙ্কা নিলাম। না না বাবা, তুমি খাও। আচ্ছা, হবে না? শশার গাছ থেকে শশা একটা তুলে নিলাম। আমিও গাছ থেকে তুললাম। পেঁয়াজটা দাও দিদি। একটু পেঁয়াজ পাস করো। তাহলে আমরা চচ্চড়িটা এবার নিয়ে নিই। পটল ভাজা খাওয়া হয়ে গেছে, তোকে দিয়ে দেবো। যাও, তোকে দিই। অল্প তোকে দেবো একটু পিঠে। না না, আমি একটু নিয়ে নিই। আমি তো গাইস খুব খেতে, চচ্চড়ি খেতে খুবই ভালোবাসি। তো ফার্স্ট আমরা চচ্চড়ি দিয়ে খাবো। এই যে গাইস, চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ। চিংড়ি মাছ আনা হয়েছে। আজকে রবিবার, তো আজকে যদিও বাবার বাড়িতে থাকার কথা, কিন্তু বাবা আজকে নেই, বাবা কাজে গেছে, তাই জন্য আজকে আমরা ভিডিও করছি। পরের বার কিন্তু বাবাকে নিয়ে আসবো। হ্যাঁ, অবশ্যই বাবাকে নিয়ে বসবো। চচ্চড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বন্ধুরা হেভি খেতে লাগে। কার কার লঙ্কা খেতে ভালো লাগে কমেন্ট করবেন। লঙ্কা মোটামুটি সবাই ভালোবাসে, আমি তো খুব ভালোবাসি। আমি যাই খাই না কেন আমার একটা করে কাঁচা লঙ্কা লাগবে। চিংড়ি মাছ অসাধারণ, চচ্চড়িটাও খুব ভালো হয়েছে, বল। ব্যাপক হচ্ছে। এই যে চিংড়ি মাছ দেখে নাও, চিংড়ি মাছ। ও ভালো, তাই না লাগছে। তো খাওয়া হয়ে গেল। আগে তো চ্যালেঞ্জও করছি না, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস কেন? খিদে পেয়েছে না? খিদে পেয়ে গেছে বন্ধুরা ওর। আরে আমার বড় ডাক নাম মৌ, মৌ ডাকছি। পেঁয়াজ খুব খেতে ভালোবাসে, খুব ভালোবাসে ও। পেঁয়াজ ছাড়া কিছু এই হয় না, আমিও বাসি। গাইস, পেঁয়াজ ছাড়া কিছু হয় বলো? যে কোনো খাওয়াতে একটুখানি পেঁয়াজ আর শসা না হলে সে খাওয়াটা অসম্পূর্ণ। আর লঙ্কাটা তো যেদিন নিরামিষ হয় সেদিনকার পেঁয়াজটাকে অ্যাভয়েড, কিন্তু তাছাড়া তো শসা খাওয়াই যায়। আমাদের বাড়িতে এমনি
লঙ্কা পেঁয়াজ আর শসাটা সবসময় যে কোনো খাবারই আমরা খাই। বেশ ইন্টারেস্টিং লাগলো চচ্চড়িটা। খুব টেস্ট হয়েছে বল। পুরী সমস্যা না, পুরী সবসময় তো খাবোই আমি। আর কাঠের জালে আজকে রান্না করেছি। আজকাল সব কাঠে জল হয়। গ্যাসও ছিল, কিন্তু আমাদের মাঝে মধ্যে একটু ইন্টারেস্টিং করার জন্য মানে একটু কাঠের চালে রান্না করা হয়। আর কাঠের জালে রান্না কিন্তু টেস্টই আলাদা, খুব টেস্ট হয় বন্ধুরা। মাঝে মাঝে করি। সব সময়ের জন্য যদিও হয় না আমাদের। ডাটাগুলো খেয়ে নি। চিংড়ি মাছ আমার ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো এখন আমরা নিয়ে নেবো চিকেনটা, যার জন্য আমি ওয়েট করছি। পেঁয়াজ নেবে? ঢেলে নিচ্ছি। হ্যাঁ। ডাটা এখানে রাখ। ডাটার যে ছিবড়াগুলো দাঁতে এদিক ওদিক ঢুকিয়েই যায়। আমি ডাটা খেতে খুব ভালোবাসি। এই যে আমাদের লেগ পিস ছোট, দেখতে পাচ্ছি তোমরা। আমাদের এই ডাঁটাগুলো কিন্তু গাছের বন্ধুরা, আমাদের গাছের ডাঁটা। মানে আমাদের ঘরের পাশেই ছোট বাগান বাগান মতন করা হয়েছে শখ হিসাবে। তো ওখানে নানা রকম জিনিস চাষও করা হয়, মানে চাষ মানে ওই টুকিটাকি যেরকম ভাবে হয় সেগুলো করা হয়। আবার সেখান থেকে তুলে মাঝে মধ্যে খাওয়াও হয়। যেমন আমাদের বাগানে কলমি শাকও হয়। তো এরকম ধরনের সব রকমই অনেক কিছু, ডাটা ফাটা এটা ওটা অনেক কিছুই হয়। এগুলো শখের জন্য করে রাখা, কারণ সার ছাড়া জিনিসে খাওয়া টেস্টই আলাদা। ছোট ভাত নে। না আমি এত কষ্ট করে গাছ করলাম শসা, গাছ রেখে দিয়েছি। খা। খাবো খাবো, সবই খাবে। ও একটু শসা কম খায় বন্ধুরা। মানে পেঁয়াজ যত ইচ্ছা দাও, ও আবার শসাটা একটু কম ও খায়। কম, পেঁয়াজও কম খায়। আমি আর তুই একটু বেশি খাই, তাই না? চচ্চড়িটা কি ভালো খেতে হয়েছে। জলটা দে একটু। তো বন্ধুরা, আমিও চিকেনটা ঢেলে নিচ্ছি। তো চিকেনের লাল লাল ঝোল প্রচণ্ড ভালো লাগে। ঝোলটা একটু বেশি করে ঢেলে নিলাম। তুমি খেয়েছো চচ্চড়ি? চচ্চড়ি নি, ও অতিরিক্ত ভালোবাসে চচ্চড়ি।
চিকেন, ছোট চিকেন। কি অসাধারণ বানিয়েছো। বাবু ভাতটা পাস করে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। যে চিকেন আলু বন্ধুরা। বাবু রাখ, যদি কেউ ভাত নিস ভাত তোর ভাত নিয়ে নে। নিবি? না, পেঁয়াজ অবশ্য পরিমাণে খায়। পেঁয়াজ লাগলে নিতে পারিস। আমি অল্প বন্ধুরা আমি চিকেনটা নিয়ে নিলাম। বোন এই আবার অল্প দেখুন করে ভাতও নিল। চিকেন দেখুন। হুম হুম লাল লাল ঝোল নিয়েছি, চিকেন, আলু, বাবা খাবার একটা হজম হয়ে গেল। চিকেন না খেলে কোনো খাবার সম্পূর্ণই মনে হয় না, এত আমার ভালো লাগে। বোনেরও পছন্দ খুব চিকেন। স্পেশালি আমার মার হাতে চিকেন কষা খুব ভালো লাগে। আর আমার জামাইবাবুর হাতে মটন কষা হেব্বি বানায়। যখন মাটন দারুণ বানায় আঙুল চাটার মতন। আমিও বানাই ভালো, বল ছোট, আমাকেও বল। আমি বললাম তো তোমার খুব ভালো হবে। আমার বাবুও ভালো বানায়। আমার বাবু মানে আমার জামাই, কিন্তু আমি জামাই বলি না, ও আমার ছেলে। ছেলের থেকেও অনেকটা প্রচুর আমাকে ভালোবাসে, আমাদের পুরো ফ্যামিলিকে ভালোবাসে, কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। নিজের ছেলে হলে এতটা ভালোবাসতো না। আমার ডাক্তারখানায় বলো, যেখানে বলো, আমি কখন কি খাবো বলো, সব কিছু আমাকে সবসময় জিজ্ঞাসা করে করে। বাবু হচ্ছে আমার একটা জান, প্রচণ্ড আমি যা ভালোবাসি, আর আমার বাবুও ঠিক তেমন। আর বন্ধুরা আমি একটা কথা বলে দিই, সবাই খালি বলছে জামাইবাবু জামাইবাবু। আমাদের অ্যাকচুয়ালি আমাদের বলতেই পারো জামাইবাবু মানে আমি কোনো সিঁদুর শাঁখা পরিনি কেন কিছু। হ্যাঁ হ্যাঁ তো তোমাদের একটা কথা বলে দিই, আমাদের এখনো বিয়ে হয়নি, মানে সোশ্যাল হয়নি, রেজিস্ট্রি হয়ে যেটা গেছে। রেজিস্ট্রি আমাদের কোর্ট, মানে যেটা হয় কোর্ট রেজিস্ট্রিটা আমাদের হয়ে গেছে। আর বিয়েটা দেরি আছে, ও এখন একটু পড়াশোনা করছে, তো পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশন জাস্ট কমপ্লিট করলো। গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, এবারে এমএ করব। তো সেই কারণেই আর কি বন্ধুরা, আমি এখনো মানে যেটা সোশ্যালটা করিনি, বাট হ্যাঁ আমাদের তো পরিবারে যাতায়াত আছে, সে কারণে রেজিস্ট্রিটা হয়ে গেছে বন্ধুরা। ওর একটা চাকরি করা, কিছু করার একটা ওর স্বপ্ন আছে ছোট থেকে, ওটাও। তাই 2 বছর পরে বিয়ে থা দেবো, কিন্তু যাওয়া আসা হয়, অনুষ্ঠান হলে সব কিছু হয়। গাইস চিকেনটা দিয়ে খেতে যে কি ভালো লাগছে কি বলবো। লাল লাল ঝোল। ও বলো ওদিকে টাকা। হুম ওদিকে হুম হুম টাকা বন্ধুরা চিকেন ঝেড়ে নেওয়ার ধান্দা করছে। না না খাবে? আমাকে দিল। হুম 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 আর হচ্ছে তো নে খা। দিয়ে দিল বন্ধুরা। ওকে আমি সবসময় খাইয়ে দিই, ও বড় হলে কি হবে, সব সময় ওকে খাইয়ে দিতে হয় বেশিরভাগই, না তো ওর পেট ভরে না, ও বলে ওটা। একেও দিই। হুম লাল ভাত ঝোলটা তো সত্যি খুবই সুন্দর লাগছে। আর সাথে বাসমতি রাইস, উফ। পেঁয়াজ নেবে কেউ?
হুম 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 দেখি এটা আমার তো। না, ও আচ্ছা। এটা আমার। যেহেতু আমার বাড়ির ছোট তো সবাই আনন্দ করি। একদম ব্যাপক টেস্ট বল। এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাও গরম যাচ্ছে না, এত গরম পড়েছে। বহুদিন ধরে চ্যালেঞ্জ করা হচ্ছে, আজকে বলা হলো চলো একটা জলটা হুম জল খাবি? ছোট প্রত্যেকবারের মতো এটা চ্যালেঞ্জ নয়, তবুও খেয়ে জিতে বসে আছে। এটা ইটিং শো। এত গরম ঢেলে তো চাপ নেই। ওকে আছে আচ্ছা তো না, ছোট জলটা দে বাবা। আচ্ছা মধ্যে ভীষণ খেয়েই যাচ্ছি। জল খা একটু। 60 আস্তে আস্তে আস্তে। জিতে তো আমি গেছি, তাহলে তুই একটু আস্তে খা। তুই কেন জোরে জোরে খাচ্ছিস? তুই কি জিততে পারবি? আচ্ছা বন্ধুরা, আমি ক্ষীর ক্ষীর কদম এটা খুলে পড়লো। ক্ষীর কদম খেতে আমি খুব ভালোবাসি বন্ধু, তাই আমার বন্ধুরা জল খেয়েই তো মনে হচ্ছে হাত মুখ পেট ভরে গেল, রাষ্ট্র এগুলোটা খাবো কি করে আমি ভাবছি। ক্ষীর কদমটা নিলাম। ক্ষীর কদমটা নিয়ে নাও, কি আমি খেতে খুব ভালোবাসি। নিয়ে নাও, দুটোই থালায় নিয়ে নাও। আর এটা রস চমচম, এটা নিয়ে নিলাম। এটা আমি খুব খেতে ভালোবাসি বন্ধুরা। চিকেনটা যে কি ভালো হচ্ছে বন্ধুরা, কি বলবো। এবার তারপর যে মনে হচ্ছে যে মানে ছেড়ে দেবো, ছাড়তে পারছি না, মনে হচ্ছে যত কষ্ট হয় খেয়েই নি। ও তো দিব্যি খাচ্ছে কি সুন্দর করে, দেখো না। বাবু জলটা দেখ। বন্ধুরা একটু গ্রেভি দিয়ে খেতে না লাস্টের ঝোলটা অসাম লাগে।
শশা খাই একটু। আমার পিঠে আমার ছোট গাছ সাজিয়ে রেখেছে রে, এত কষ্ট করে করলাম বন্ধুরা বলো, আমি গাছ সাজিয়ে রেখেছি, আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমি রাখিনি। মিষ্টি নেবো, একটু পাস করো। দেবো তো না? চমচম, ক্ষীরকদম। আমি তো ভাতটাকেই বন্ধু শেষ করতে পারছি না। আমার ছোট ও আর কি কিছু খাবার পরে, আজকের বলে নয় বাড়াবাড়িও ওকে একটু মিষ্টি দিতে হয়। সে ধরো মিষ্টি মিষ্টি বলে নয়, সন্দেশ বা মিষ্টি, ক্যাডবেরি হলে হবে, লজেন্স হলেও হবে, গণেশ ঠাকুর মানে খাওয়ার পর ওকে একটু মিষ্টি ওকে দিতেই হয়, মানে ও খাবেই খাবে, অল্প হলেই হবে। আজকে সত্যি খুব ভালো খেলাম, আর কাঠের জালে রান্না তো এত সুন্দর খেতে হয়েছে কি বলবো, একদম পুরো স্বাদ আলাদা। হ্যাঁ খুব সুন্দর খেতে হয়েছে। মাঝে মাঝে রান্না করি কাঠের জালে, মাঝে মাঝে। এত সুন্দর চিকেনটা টেস্ট হয়েছে কাঠের জালে, তাই না? সিরিয়াসলি বন্ধুরা, এটা যদিও খেতে পাচ্ছি না, কষ্ট করে ছাড়তেও পারছি না আমি, কারণ এত টেস্ট হয়েছে। ক্ষীরকদমটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, মিষ্টিটাও খুব সুন্দর, ক্ষীরকদমটাও যেমন টেস্ট, চমচমটা তো আছে, খুব টেস্ট না চাও ছোট? অসাম অসাম। মাঝখানে একটা মিষ্টি আছে দেখতে পাচ্ছি তোমরা, বাইরে একটা লেয়ার হ্যাঁ আর ভেতরে একটা মিষ্টি, জানি না কি সুন্দর করে করেছে, হ্যাঁ। আর টেস্টটাও ব্যাপক। খা। ফ্যাট মিষ্টি ফ্যাট। দেখতে পাচ্ছ আমার পাত পুরো ফাঁকা, শুধু ওর গাছটা আছে বন্ধুরা, ওর গাছটা আছে, তারপরে ও পুরো ফাঁকা হয়ে গেছে। শশার গাছটা আমি খেতে পাচ্ছি, শশা এতগুলো আছে, শশা বেশি খাই না। তুই খাস না যখন আমি একটা খাই বন্ধুরা। খাও। কচি শশা, দেখছি বন্ধুরা খেতে পারবো কিনা ওটা, নাহলে আমি খেয়ে নেবো। ও খাচ্ছে, আমি এখান থেকে ফিল পাচ্ছি। না আমার একটু মিষ্টি হলেই হয়ে যায়। আর কদম, ও আচ্ছা, কদম, ও কি ভালোবাসে বন্ধুরা, কি বলবো, এত মিষ্টি ভালোবাসে, একবারে গালে 3টে 4টে 5টা সব খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। মিষ্টি আমিও ভালোবাসি, ক্ষীরকদমটা বেশি ভালো। পয়েন্ট হয়ে গেল। তো বন্ধুরা খেয়ে নিয়েছি, তাহলে খাওয়াটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তাছাড়া টাটার একটা বলে নিই, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই করো, আর অনেক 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 অনেকটা ভালোবাসা দিও, আর প্লিজ তোমরা বলো যে আমরা কি নিয়ে চ্যালেঞ্জটা করব, তাহলে আমরা সেগুলো নিয়ে চ্যালেঞ্জ করব, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা, টাটা বাই।